জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর মৃত্যুকে তাদের সামনে একটি ছাগলের সুরত দিয়ে উপস্থিত করা হবে। ছাগলটির গায়ে লেখা থাকবে মিম ওয়াউ তা অর্থাৎ মাউত। এরপর ফেরেশতারা ছাগলটিকে ধরে জবাই করে দিবে। তখন একজন ফেরেশতা ঘোষণা দিয়ে বলবে, হে মানুষ, মৃত্যুকে জবাই করে দেওয়া হয়েছে, সুতরাং জান্নাতীরা চিরকাল জান্নাতে থাকবে আর জাহান্নামীরাও চিরকাল জাহান্নামে থাকবে। এরপর হঠাৎ একদিন আল্লাহ তাআলা জান্নাতীদের অবস্থা জাহান্নামীদের সামনে তুলে ধরবেন আর তখন তারা দেখবে জান্নাতীদের ৬০ হাত উচ্চতা দেওয়া হয়েছে, গায়ের রং সাদা, পোশাকের রং সবুজ এবং ৭০ জন হুরকে সাথে নিয়ে জান্নাতের বাগানে ঘুরে বেড়াচ্ছে। এমনকি বিভিন্ন ধরনের ফল ও পানি তাদের সামনে রাখা আছে। তখন জাহান্নামীরা চিৎকার